এই ভিডিওটিতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাখির লিঙ্গ নির্ধারণ। কি দেখা গেছে না, পাখির যে লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সেটি হচ্ছে ক্রোমোজোম দ্বারা লিঙ্গ নির্ধারিত হয়। মানুষের যেমন সেক্স ক্রোমোজোম হিসাবে এক্স এবং ওয়াই থাকে, ঠিক সেম পাখিদের মধ্যে আমরা দেখা পাবো সেক্স ক্রোমোজোম হিসাবে রয়েছে জেড এবং ডাব্লু। কি হয় না, একটু যদি আমরা মনে রাখার চেষ্টা করি যে মানুষ হচ্ছে এক্স ওয়াই দ্বারা লিঙ্গায়িত, মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারিত হচ্ছে এক্স এবং ওয়াই দ্বারা, পাখিদের ক্ষেত্রে হচ্ছে জেড এবং ডাব্লু দ্বারা। এবং পাখিদের ক্ষেত্রে হচ্ছে মানুষের ঠিক বিপরীত, অর্থাৎ মানুষের ক্ষেত্রে পুরুষরা ছিল হোমোগ্যামেটিক আর স্ত্রীরা ছিল মানুষের ক্ষেত্রে পুরুষরা ছিল হেটেরোগ্যামেটিক আর স্ত্রীরা ছিল হোমোগ্যামেটিক। কিন্তু পাখিদের ক্ষেত্রে যেটি উল্টো, পাখিদের ক্ষেত্রে যারা পুরুষ, অর্থাৎ আমরা যদি লিখে আসি যে মোরগ যারা রয়েছে, সে মোরগ হচ্ছে হোমোগ্যামেটিক, অর্থাৎ এদের ক্ষেত্রে 76A অটোজোম 76টি এবং জেড জেড হচ্ছে এদের লিঙ্গ ক্রোমোজোম, অর্থাৎ মোরগ হচ্ছে পুরুষ হচ্ছে হোমোগ্যামেটিক এবং যেটা মুরগি সেটি হচ্ছে হেটেরোগ্যামেটিক, অর্থাৎ 76A প্লাস জেড ডাব্লু। কি হবে না, মোরগ সেটি শুক্রাণু উৎপন্ন করবে, এরা তৈরি করবে এক রকমের শুক্রাণু, অর্থাৎ 38A প্লাস জেড এই ক্রোমোজোম যুক্ত শুক্রাণু উৎপন্ন করবে। আর মুরগিরা উৎপন্ন করবে দু রকমের ডিম্বাণু, একটা হচ্ছে 38A প্লাস জেড ক্রোমোজোম যুক্ত এবং আরেকটি হচ্ছে 38A প্লাস ডাব্লু এই ক্রোমোজোম যুক্ত ডিম্বাণু। যদি এই শুক্রাণুটির সঙ্গে এই ডিম্বাণুটি মিলিত হয় তাহলে কি তৈরি হচ্ছে না, 38A 38A, তাহলে হচ্ছে 76টি অটোজোম এবং হয়ে আছে জেড জেড। এটা হচ্ছে জেড জেড ক্রোমোজোম, মানে এটা হচ্ছে তাহলে হবে পুরুষ, অর্থাৎ মোরগ তৈরি হবে। আর যখন এই শুক্রাণুর সঙ্গে এই ডিম্বাণুটি মিলিত হবে তৈরি হবে 38A 76A প্লাস জেড ডাব্লু। তখন যেহেতু জেড ডাব্লু লিঙ্গ ক্রোমোজোম, এটা হয়ে যাবে মুরগি অর্থাৎ স্ত্রী। সুতরাং আমরা বলতে পারি যে পাখির যে লিঙ্গ নির্ধারণ সেটা হচ্ছে হোমোগ্যামেটিক পুরুষ এবং হেটেরোগ্যামেটিক স্ত্রী দ্বারা লিঙ্গ নির্ধারিত হচ্ছে। কি দেখা গেছে না, এই যে জেড ক্রোমোজোম, এই জেড ক্রোমোজোমে যে জিন থাকছে, দুটো জিন, তার নাম হচ্ছে DMRT, DMRT1। এটি কি করবে, এটি হচ্ছে দুটি থাকে DMRT1, এটি হচ্ছে পুরুষ লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী, এটা হচ্ছে পুরুষ লিঙ্গ নির্ধারণের জন্য দায়ী হচ্ছে। আর ডাব্লু যে ক্রোমোজোম রয়েছে এখানে দুটো জিন থাকে, একটা হচ্ছে ASW এবং অপরটি হচ্ছে FETI। এরা হচ্ছে স্ত্রী হওয়ার জন্য দায়ী, ফলে এরা স্ত্রী হচ্ছে আর এরা হচ্ছে পুরুষ। এইভাবে আমাদের পাখির ক্ষেত্রে লিঙ্গ নির্ধারিত হয়।